আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে মোনালিসাস কিচেনের তরফ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য তেলাপিয়া মাছের ঝুরি রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে 3 টুকরা তেলাপিয়া মাছের লেজ নিয়েছি, সাথে দুটো মাথা নিয়েছিলাম। মাছগুলো আমি সিদ্ধ করে মাছের গা থেকে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি। মাথার যে অংশটা মাছ থাকে সেই অংশ থেকে মাছগুলো ছাড়িয়ে আমি শুধু মাথাটুকু রেখেছি। শুকনো জিরা তেলে আমি পিষে নিয়েছি, হলুদের গুঁড়া, 3-4টা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কাঁচামরিচ আছে 8-10টা। আমি এখানে নিয়েছি 1 চামচ আদা, 1 চামচ রসুন, আর ধনেপাতার পরিবর্তে আমি পুদিনা পাতা ব্যবহার করছি। লবণ নিব পরিমিত, তেল নিব পরিমিত। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো মাছের সংখ্যা বাড়াতে পারেন এবং মশলার সংখ্যা বাড়াতে পারেন বা কমাতে পারেন। আসুন এবার শুরু করা যাক। প্রথমে আমি 2 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। প্রথমে আমি পেঁয়াজটা গরম তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে লাল করে নেব। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করি, তাই আমি আমার মতো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের গ্যাসের চুলায় যখন রান্না করবেন তখন তাপটা একটু মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখবেন, তাহলে পেঁয়াজটা লাল হতে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে আদা বাটা, রসুন বাটা। এবার নেড়ে একটু আদা বাটা রসুন বাটাটাকে আমি একটু তেলের ভিতরে একটু ভেজে নিব। এবার একে একে লবণ, আধা চামচ লবণ, হলুদ আধা চামচ, জিরে বাটা আধা চামচ, কাঁচামরিচ পুরাটা দিয়ে সব কিছু দিয়ে আমি একটু আবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি মাছের অংশগুলো ভেঙে ভেঙে পেঁয়াজের সাথে একেবারে মিশিয়ে দিব। মাথার টুকরো দুটো আমি এই জন্য রেখেছি, মাথা খেতে আমার বাসার সবাই পছন্দই করে, তাই আমি মাথাটা তেলে না দিয়ে মাছের সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে না দিলেও পারবেন। দেখুন আমি পেঁয়াজ এবং মাছ দুটোই অ্যাড করে দিয়েছি। এবার মাছটা তেলের মাঝে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই আঁচটা একটু কমিয়ে দিতে হবে। যেহেতু মাছটা আমরা সিদ্ধ করে নিয়েছি, তাই এই মাছ রান্না হতে তেমন একটা সময় লাগে না। প্রায় হয়ে এসেছে মাছের ঝুরি। এবার আমরা এর মাঝে পুদিনা পাতাটা ছড়িয়ে দিব। আপনি চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। এবার মাছের সাথে পুদিনা পাতাটা আমি মিশিয়ে দিচ্ছি।
পুরোপুরি হওয়ার জন্য মাছটাকে আমি 5 থেকে 7 মিনিট চুলার উপরে লো আঁচে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন হয়ে গিয়েছে আমার তেলাপিয়া মাছের ঝুড়ি। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করতে পারেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।